তুমি কি ভেবেছো আমাদের হেঁচকি কেন আসে? মানে আমাদের তো ছোটবেলা থেকে এটি বলা হয়েছে যে যখনই কেউ আমাদের নাম মনে করে তখনই আমাদের হেঁচকি আসে, কিন্তু আসল কারণ এটি নয়। তো কোনটি আসুন জেনে নি। তো দেখুন, আমাদের লাংসের নিচে এবং পেটের উপরে একটি ডায়াফ্রাম নামে মাসল থাকে। এই মাসলটি উপর নিচে হয় যখন আমরা শ্বাস নিই, যাতে লাংস জায়গা পায় নিজের মধ্যে শ্বাস নেওয়ার জন্য। কিন্তু হয় কি যে যখনই আমরা বেশি বেশি খাবার ঠুসি বা এতটা খাবার ঠুসে নিই যে পেটে কোনো জায়গাই থাকে না, তখন আমাদের পেট ফুলে যায়। এই কারণে ডায়াফ্রাম জায়গা পায় না উপর নিচে হওয়ার জন্য, যেটিতে ডায়াফ্রাম অদ্ভুতভাবে কাজ করতে থাকে, যেখানে লাংসও ভালো মতো কাজ করতে পায় না। আর এই জন্য গলাতে অবস্থিত একটি মাসল, যেটি শ্বাস নেওয়া এবং ছাড়ার সময় খুলে আর বন্ধ হয়, সেটিও ভালো মতো কাজ করতে পারে না। আর এই জন্যই আমাদের হেঁচকি আসে।